আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি তেজগাঁ ফার্ম গেটের আশেপাশে। আপনারা দেখতে পাচ্ছেন আমি রুফটপ থেকে চারদিকটা দেখাতে পাচ্ছি। এর পিছনে এটা হচ্ছে মেট্রো রেল। না, এদিকে এখনো মেট্রো রেলের লাইনটা আসেনি, তবে খুব শিগগিরই আসবে বলে আশা করা যায়। এদিকে চালু হবে এবছরই, যখন মতিঝিল পর্যন্ত সরকারি মেট্রো রেলটা চলে আসবে। আর আমি আশেপাশের ভিউটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ঘরবাড়িগুলি। নিচে ওই যে দূরে দেখুন একটি ফ্লাইওভার। আর আশেপাশে ঘরবাড়ি সহ দেখুন নিচে কত লোকজন। সারাদিন ব্যস্ত, ঢাকা শহরে সবাই ব্যস্ত, আমিও ব্যস্ততার মাঝে এই যে আপনাদের সামনে একটু চলে এলাম। এখান দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, তারপর ভাবলাম একটু ভিডিও করি। আপনারা দেখুন ঢাকা শহরের গাড়িগুলি চলে সারি সারি, রাতের বেলা দেখা যায় এখান দিয়ে। আর এই মেট্রো রেল লাইনটাও দেখা যাচ্ছে কত সুন্দর করে তৈরি করা রয়েছে। উপরে যে পিলার গুলো দেখতে পাচ্ছি সেগুলিও অনেক কাজে লাগবে, যেমন কারেন্টের লাইন থাকবে, তার সংযোগে মেট্রো রেল চলাচল করবে, এটা আমরা জানি। আর এখানে কিন্তু প্রত্যেকদিন প্রচুর ট্রাফিক জ্যাম দেখতে পাই। আমি এখানে দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎই গাড়িগুলো সব থেমে যাবে, আবার চলতে থাকবে। সো ব্যস্তময় ফার্ম গেট, ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ফার্ম গেট বাস স্ট্যান্ড বলতে পারি। ওখানে আপনি অনেক বাস পাবেন, ঢাকা শহরের যে কোনো জায়গা আমরা ওখান থেকে যেতে পারবো। এছাড়া ওখানে বাজার রয়েছে আশেপাশে, তেজগাঁওয়ের থানার আশেপাশে ফার্ম গেট, এখানে অনেক ইন্ডাস্ট্রি রয়েছে, অনেক দোকান রয়েছে। আর ঘোরার জন্য এরকম কিছু সুন্দর সুন্দর রুফটপ রয়েছে। আমি এখন একটি রেস্টুরেন্টের উপরে দাঁড়িয়ে খাবারের অর্ডার দিয়ে অপেক্ষা করছিলাম, দেন ভাবলাম একটু ভিডিও করে দেখুন কত সুন্দর। আর চাইলে আসতে পারেন আমার মতো। সো আমার মনে হলো তারপর যে সময় হয়ে গেছে চলে যাওয়ার। আমার অর্ডারটা কমপ্লিট, আমি এখন রিসিভ করতে যাব। আসলে অনেকক্ষণ ধরে বসেছিলাম, একটা ট্রেন পর্যন্ত আসলো না। ভাবলাম মেট্রো রেল দেখবো, বাট একটা ট্রেন আসেনি। পরে বুঝলাম যে এদিকে এখনো তো চালু হয়নি, যখন মতিঝিলে যাবে তখন ফার্ম গেটের এখান থেকে সবাই ট্রেন দেখবো। আর ওই যে দেখুন একটি স্টেশন, ট্রেনটা আসলে হয়তো ওখান থেকেও চড়তে পারতাম। এনিওয়ে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।